सारथी एक्सक्लूसिव एक्सक्लूसिव ए प्रसंग ऊपर हमर लगातार भाबरे संध्या 6टा टरु नजर रहिछि कारण किछि दिन भितरे जो प्रसंग ऊपर अनेक असमाहित प्रश्न थिला जार उत्तर समस्त आवश्यक करथिले एवं जानिबाकू चाहुथिले से उत्तर वर्तमान समय सामना को आसी सारिछि एवं सारथी एक्सक्लूसिव जहां वर्तमान समय हमें लगातार भाबरे आपनको देखाई आछु अनेक गुरुत्वपूर्ण प्रसंग रहिथिला जो प्रसंग ऊपर स्वीकारोक्ति आसी सारिछि सारथिंकर जेउथिले से हैदराबाद रो होटल रहनी कथा स्वीकार करिछन्ती विवादीय युवतीक कथा अवधे स्वीकार करिछन्ती हैदराबाद जाइथिबा कथा स्वीकार करिछन्ती होटेल रूम रे रही कथा स्वीकार करती सत्यम ताकर पोष्य पुत्र आडप्ट कर कथा मानी नेता मंत्री सहित संपर्क नही एमपी एमएलए लैड रू टा खर्च हो ना कहते सबुठ गुरुत्वपूर्ण कथा यार भितर जहाँ सामना को निजक जड़े अलौकिक निजर चमत्कारिता देखा सारथी आज निजक जड़े आम आदमी कह पछाई ना बोध हुए समय तालर सारथी बयान भी बदल लगी आज दिन में सत्य जो कथा सारथी स्पष्ट भाव में यार भितर सूचना दे कहते पक्षर एक बड़धरण रहस्य रही पक्षर एक बड़धरण कहानी रही जो कहानी और जो रहस्य उपर से समय आसे पर्दा हटाइबे से जन को साई फसी जा एक प्रतिक्रिया शुणाइबा चाहबू सारथींर पूरा प्रसंग किसी गुरुत्वपूर्ण प्रतिक्रिया गुरुत्वपूर्ण पार्टर अंशविशेष आम वर्तमान समय आपको शुणाइबा चाहबू सारथी सहित एक्सक्लूसिव साक्षात्कार हैदराबाद आप जाते कि नाई पलंग सेवा गोपाल स्त्री लोक जाते राति अधरे सेवा चलता असंभव असंभव संपर्क चार चर्चा एमएलए लाख टंका भी लगी आश्रम बढ़िया बढ़िया नेता भल संपर्क रही बहुत विश्वास करते अभिनेता अभिनेत्री मैंने भक्त समस्ते समस्त जो नेता आसती मानती ना आसती अंतर आप विचार कहे कि बाबा जो मैंने आपको बहुत विश्वास करते भल पाती बार मिनिट रही पूरा इंटरव्यू रही कनक न्यूज हाथ में जहां किसी गुरुत्वपूर्ण अंश आम आपको शुणाऊ जो अंश में बुझा को पड़ी सारथी डेस्परेट सारथी वर्तमान समय व्यग्र निजको ठीक बोली प्रमाणित करने कथार किसी बुझा बुझा पड़ू कि प्रसंग उपर आलोचना करने तापसी प्रहराज विशिष्ट सामाजिक कर्मी आम सहित उपस्थित अच्छा मैडम प्रहराज आपको स्वागत करुच्ची कनक न्यूज को यही प्रतिक्रिया आपको शुणला पर इतनी बुझा पड़ो कि सारथी व्यग्र निजक निर्दोष प्रमाणित करने जो सब अभोग आ से अभोग केमती खसबे तार बाट खोजापी यहाँ मध्यम कि एभली वक्तव्य स्पष्ट जमापड़ी कि देखु आम एत दिन धरी कहीकि आसलु जे सी हूँ जन मनीष जो बाबा प्रभु ये सब कथा कहा जाऊला आज से निजे से निजे जन आम आदमी बोल कि भावे जो मैंने भक्त एत दिन पाखु जाऊे से बर्तमान जानवा दरकार से बुझा दरकार जो प्रकृत से भूल लोक जाऊक जाऊ
এবং সে ব্যগ্র তো নিশ্চিত হবে এবং দেখিবে কিছুদিন ধরিকি সে এই যে তাঙ্ক বিরুদ্ধে লোকঙ্কর যে জনঅসন্তোষ রয়েছে এ পর্যন্ত তাকু কটেয়া পাই এই সব কথা সে করছেন বিভিন্ন লোকঙ্কু কিছু দলাল লোকঙ্কু সে আস্থাকে ওলেইছন্তি এবং যৌটা সত্য কথা সে এত দিন পরে হচ্ছে সে সে মানিছন্তি এতে নুয়া কথা তো কিছু নাই এটা এটা তো সমস্ত জানন্তি এবং নকই কিছু বাস করতিলে যে মানে অন্ধভলি বিশ্বাস করতিলে অলৌকিকতার কথা বিভূতিরু জাত সত্যম এই তমাম প্রসঙ্গে যে মানে অন্ধ ভাবে বিশ্বাস করুলে আজ সে জাঁয়া দরকার কি যে সত্যমকে সে পালন করেছেন আডপ্ট করেছেন পোষ্য পুত্র ভাবে গ্রহণ করেছেন এ কোনো চমৎকারিতা নুহ এ কোনো অলৌকিকতা নুহ দেখুন তো আমি তো বারম্বার সেই কথা কইকি আসুছু যে আমার এবং আমার অভিযোগ মধ্যে সে কথা লা আজ আমি যে অভিযোগ করিকি আসুলে ওড়িশার সাধারণ লোকে যে অভিযোগ করিকি আসলে যে সে জনে ভণ্ড সে ম্যাজিসিয়ান সে লোকঙ্কর ভাবনা সহিত খেলুছেন এবং বিভিন্ন অনৈতিক কার্য সেটি করুলে সে কথা সে আজ নিজ মুহরে মানিছেন এবং এমিতি এপরি গোটে লোকঙ্ক পাখুকু যো মানে যাউছন্তি সেমানে পুনি তরে ভাবিবা দরকার যে প্রকৃতরে খালি সারথি নিয়ে যেতে মানে বি এমিতি সব বাবা অছন্তি সেমানে এ প্রকার ভণ্ড সেমানে এ প্রকার কাম করন্তি এবং মো অনুরোধ করিবি যে নিজ উপরে ভরসা রাখন্তু নিজ উপরে আত্মবিশ্বাস রাখন্তু এমানঙ্ক পাখুকু যাআন্তু না গোটে ক্লিয়ার কাট মেসেজ না বর্তমান সময়রে যদি যেতলে শেষরে তাঙ্কো প্রশ্ন পচরা যাইতিলা যে আপন জেলু ফেরিলা পরে পুনি তরে সে সৎসং করিবে কি এভাবে গোটিয়ে উত্তর মিলিছিলা যে সে বেল পাইবে কি নাই জানি না কিন্তু এহারি মাধ্যমে সে বিশ্বাস জন্মাইবাকু পুনি তরে সে লাইনকু ফেরিবাকু হয়ে তো বর্তমান সময়রে সে উদ্যম এ বাবদরে মনস্থির করিবা এই তমাম প্রসঙ্গ বুঝিবাকু পড়িব কি যে সে বর্তমান সময়রে নিজের ভুল মানি পশ্চাতাপ করিবা দিগকু যাউছন্তি বলি না আপন তাঙ্ক কথা তো সে ভুল মানিবা কথা জড়া পড়ুনি কেন সে বর্তমান করি গলে প্রত্যেক কথা যা কাছে বিরোধ করি আসুতিলে সে যে অ্যাকসেপ্ট করি না না প্রত্যেক কথা অ্যাকসেপ্ট করি কোন কথা সে যে কথাগুড়া অভিযোগ আসিতিলা সে কথাগুড়াকে অ্যাকসেপ্ট কিন্তু সে যে কোচুনি মু টঙ্কা নেই নাহি মু লাঞ্চ গোটে পয়সা এই মতে কি দেই নান্তি এতে সম্পত্তি করলে কেমিতি তার মুসলমান চালে বিলাসময় আশ্রম ভক্ত দান করতে কেমিতি তৈরি হইছে সম্পত্তি করছন্তি ভুবনেশ্বরটার আরম্ভ করি ওড়িশার বিভিন্ন জায়গায় এপরে কি আম রাজ্য বাহারে মধ্যে সে যে সম্পত্তি করছন্তি এবং যে যে পরি ভাবরে সে তাঙ্গর জীবন ধারণ করুতিলে এটা পয়সা তাঙ্ক তো তাঙ্ক তো পরিবার করে ধনী পরিবার সে কোটু নথিলা সুতরাং সে পয়সা আনিলে কোটি তা সে পুরে মিশ কোচন্তি ষড়যন্ত্র কথা কোচন্তি ষড়যন্ত্র পছরে আপনা রহস্য সে ষড়যন্ত্র আজি কাই কোচন্তি এ কথা যেতে বলে তাঙ্ক সেই যে ষড়যন্ত্র সে এতে জনে এতে নেতা তাঙ্ক পাকু যাউতিলে এতে মন্ত্রী তাঙ্ক পাকে যাউতিলে সে ভবিষ্যৎ জানি পারুতিলে সে কাহি কি চারি ছে কইলে মু চারি মাস তলে জানুতিলে চাই চারি মাস তলে সে কহিলে নাহি সে সে বর্তমান নিজকু বঞ্চাইবা পাই তাঙ্কর সবু কলা কারনামাকু লুচাইবা পাই জেলরু মুকুলিবা পাই সে আউ এক ভণ্ড উদ্দেশ্য ভণ্ড কথা সে বাহার করছন্তি কিন্তু এটা প্রকৃতরে লোকমানকু ভুয়া ভুলেই পারিব কিও না লোকমানকে ভুয়া ভুলেই পারে লোকমানে কে লোক তো ভুয়া ভুলি নাহান্তি লোক যদি ভুয়া ভুলি থাকে লোক যদি তাঙ্ক কথাকু বিশ্বাস করি থাকে তাহলে সে আজি জেল যাই না থাকে যদি সে জেল যাইছন্তি তাহলে ওড়িশার লোকমানকর আন্দোলন ওড়িশার লোকমানকর তাঙ্ক প্রতি যে অনাস্থা এবং যে চাপ তা পাই সে জেল যাইছন্তি ইলিগাল টঙ্কা কো অস্বীকার করছন্তি আপনকু লাগুছি কি যে কোনসি বেআইনি কারবার হই না সে হিসাব দৌ নাহান্তি আমি তো তাঙ্ক যেতে সম্পত্তি বাহুতিলে যে তাঙ্কর যে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করন্তি কিবা তাঙ্ক চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট সেমানে এই বাবদরে তথ্য দি পারিবে তাহলে চার্জ শীট ফাইল হবো সেতেবেলে বাবদরে তথ্য সামনে আসি পারিবো না এটা গোটে কেবল ধর্মকু আখিঠার হিসাবরে দেখা যাবে আপন চার্জ আপন কোন আপন ইনকাম ট্যাক্স কোন দব কোন নিশ্চয় ক্রাইম ব্রাঞ্চ ইনকোয়ারি করছে মু জানি নি কেতে কথা সে মানে নিশ্চয় আশা করছে সে মানে বাহার করুতিবে কিন্তু ইয়ে তো সাধারণত সে তো অতি গরিব পরিবারের জনে লোক সে আজি এতিকি সম্পত্তি কেমিতি করলে তার হিসাব সে দিওন্তু সে এই যে মিছ কথা কিন্তু ভক্তঙ্কর দান ধর্মরে এতে বড় বিশাল সাম্রাজ্য তৈরি হই পারিব কি নাই নাই ভক্তঙ্কর দান ধর্ম যে দান ধর্মের হিসাব রইব তো আচ্ছা সে যদি তাহলে সে কাই কইছে মু লাঙ্গ মু গোটে পয়সা বি নউ নাহি যদি সে প্রকৃতরে ধার্মিক হই থানতে যদি তাঙ্কর লোভ মায়া মমতা মোহ কিছু ন থানতা তাহলে তো সেই টঙ্কা যে টঙ্কা লোক তাঙ্কু দৌছন্তি সেই টঙ্কা সে লোকঙ্ক স্বার্থরে লাগি লগে নেতা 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 মন্ত্রীকু ক্লিন চিট কমসে কম নেতা মন্ত্রীকু আশ্বস্ত করে দেব কি আচ্ছা এ হচ্ছে দেখুন এ গোটে নেক্সাস আচ্ছা এ আমি সেতেবেলে আমি প্রথমরু কহিকি আসিছু যে এ সেইটিকার পুলিশ সেইটিকার প্রশাসন এবং সেটিকার রাজনৈতিক কিছু নেতা সেমানঙ্কর নেক্সাস বিনা সে এতে বড় সাম্রাজ্য কেবে বি গড়ি পারি না থানতে এথিরে সেমানঙ্কর গোটে সাধারণ লোক তো তাকু দেখুন সে যেটা আশ্রম করছেন সে আখপাখ লোক তাঙ্কু বিশ্বাস করুনান্তি সেমানে তাঙ্কর বিরোধরে থিলে এটা গোটে ম্যাডাম শেষ কমেন্ট গোটে শেষ প্রয়াস গোটে লাস্ট স্ট্রোক হিসাবে আকু দেখা যাব কি সারাথিঙ্কর সে বর্তমান জেলরে রহি দেখুন যে এতে বিলাসরে রহুতিলে যেতে অয়েসরে রহুতিলে সবুদিন এতে ভালো মন্দ সেবা পাউতিলে তাঙ্কু
জেল কেমিতি ভালো লাগিব সুতরাং জেল কো বাহা জেল লো বাহারি বা পাই সে এই সব ড্রামা এই সব নাটক বর্তমান করছেন ওকে বহুত বহুত ধন্যবাদ ম্যাডাম তাপসী প্রহরাজ আপনা আমার সাথে শামিল হইছ পরু সামাজিক কর্মী তাপসী প্রহরাজ আমার সাথে উপস্থিত থেকে প্রসঙ্গ উপরে আলোচনা করুছিলে এই এক্সক্লুসিভ লগাতার ভাবে আমি আপনাকে দেখাই আসছু বহুত এটা ডেসপারেট অ্যাটেম্পট হিসাবে মধ্যে দেখিবাকু পড়িব তমাম প্রসঙ্গ উপরে সে মত উপস্থাপন করছেন যে প্রসঙ্গ কো সে প্রথমে অস্বীকার করি আসুলে এবং সে বাবদে মত উপস্থাপন করুনথিলে তমাম প্রসঙ্গ উপরে আজ সে নিজের মত রাখিছন্তি যা বর্তমান সময়ে তাঙ্কর ভূমিকাকে নিয়ে বড় প্রশ্নবাচী মধ্যে সৃষ্টি করা হচ্ছে এবং এই প্রসঙ্গ উপরে লগাতার ভাবে আমার নজর রয়েছে।